হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি আজকে পুজোর মরশুমে খুব সুন্দর একটা রেসিপি নিয়ে চলে এসেছি, চিকেন বিরিয়ানি। আর সঙ্গে চিকেন কষা আছে। প্রথমে এই দেখো, আমি চালটা আধ ঘন্টা ধরে ভিজিয়ে রেখে দিয়েছি। ভেজানো হয়েই গেছে, কি সুন্দর ফুলে ফুলেও গেছে চালগুলো। আর এখানে আমি মশলাগুলো নিয়ে নিয়েছি, বিরিয়ানির মশলা। আদা বেটে নিয়েছি, রসুন বেটে নিয়েছি, আর এখানে তেজপাতা। এখানে আজকে নিয়ে নিয়েছি বিরিয়ানির জন্যে শাহজিরে, জয়িত্রী, লবঙ্গ, গোটা গরম মশলা, এলাচ আর তেজপাতা। এগুলো আমি জলটা প্রথমে গরম করে নিচ্ছি। এগুলো তারপর জলটা ফুটে উঠলে মশলাগুলো দিয়ে দেবো। এই তো আমি জলটা দিয়ে দিচ্ছি, গরম করে নেব। আমি এই বিরিয়ানির জন্য যে পেঁয়াজটা ওই ব্রেস্তা করে নিতে হয়, এটাই হচ্ছে বিরিয়ানির স্পেশাল একটা জিনিস। আমি পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেবো। এই তেল গরম হচ্ছে। কেউ চাইলে সাদা তেলেও করতে পারেন, আমি সর্ষের তেলেই করব বিরিয়ানিটা। তেল গরম হয়ে গেছে, আমি এই পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। বেশিরভাগ পেঁয়াজটাই আমি দিয়ে দিচ্ছি, আর কিছুটা মাংসের জন্য রেখে দিচ্ছি। আমি বেরেস্তাটা ভাজতে দিয়ে আমি এই মাংসটা এবার মেখে নেব। প্রথমে আমি কি দিয়ে দিচ্ছি সেটা দেখাবো। প্রথমে আমি টক দই দিয়ে দেবো এতে। পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি, আর চিকেন কষার জন্য হাফ হাফ রেখে দিচ্ছি। এবার এতে আমি বিরিয়ানি মশলা দিয়ে দেব। এবার সোনা বলছে মাখাও, এবার মাখাও। হ্যাঁ, এই হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, এবার ভালো করে মাংসটাকে মাখিয়ে নেব। মাংসটা মাখানো হয়ে গেছে। এবার এটাকে আমি ঢেকে রেখে দেবো কিছুক্ষণ। এই যে আমার বেরেস্তাটা ভাজা হয়ে গেছে প্রায়, আর একটু পরে নামিয়ে নেব। আর এদিকে আমার জলটাও ফুটে গেছে। এবার এই গরম জলে আমি এই তেজপাতা সব কিছু দিয়ে দিচ্ছি এক এক করে। এলাচ, জয়িত্রী, শাহজিরে, লবঙ্গ, দারচিনি। জল গরম হয়ে গেছে। এই জলে ভাতটা ঝরঝরে করার জন্য আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। লবণ, হ্যাঁ, জল গরম হয়ে গেছে ভালো রকম। এবার আমি এই চালটা দিয়ে দিচ্ছি। এই তো আমার বেরেস্তা ভাজা হয়ে গেছে। এবার বেরেস্তাটা আমি নামিয়ে নেব। সেদ্ধ করবো না, বেরেস্তাটা মুচমুচে হওয়ার জন্য আমি একটু লবণ ছড়িয়ে মাখিয়ে নেব। এই কেটে রাখা আলুটা আমি একটু হালকা সেদ্ধ করে নেব, তারপরে আমি আলুটা ভেজে নেব। ভাতের সঙ্গেই সেদ্ধ করে নিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে তাই।
আলুটা দিয়ে আমি একটু হালকা ঢেকে দিচ্ছি। আমি একটু দুধের মধ্যে কেশর আর ঘি মিশিয়ে রেখে দিয়েছি, এটা পরে দেব। এই দেখুন ভাতটা প্রায় হয়েই গেছে, আর একটু পরে নামিয়ে নেব। আলুগুলো তুলে নিচ্ছি, সেদ্ধ হয়ে গেছে। এবার আলুটা আমি ভালো করে ভেজে নেব। কিছুটা কাজু দিয়ে দিচ্ছে ভাতের সঙ্গে। হালকা সেদ্ধ করে রাখা আলুগুলো এবার আমি দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, হালকাভাবে সেদ্ধ করে নিতে হবে। এই ভাতটা ভালো করে জলটা ঝরিয়ে নিতে হবে। বড় সাজি বললাম না। এবার আলুতে আমি একটু হালকা হলুদ দিয়ে দেব। একটু লবণ দিয়ে দিচ্ছি। হালকা হলুদটা দিলে একটু কালারটা ভালো হবে আলু ভাজতে। দেখো আলুটা আমি খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। আলু ভাজা ওই তেলেই আমি আগে মাংসটা কষা করে নেব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। মেখে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। একটু ঢেকে দিচ্ছি মাংসটাকে। আজকে বিরিয়ানি রেসিপিটা খুব সিম্পলভাবে করেছি। অনেকে গোলাপ জল, কেওড়ার জল অনেকে পছন্দ করে না, আমিও পছন্দ করি না, এমনকি আমাদের বাড়ির কেউ পছন্দ করে না। খুব সিম্পলভাবে করছি আজকের বিরিয়ানিটা। কেওড়ার জল, গোলাপ জল না দিয়েই আজকের বিরিয়ানিটা তৈরি হচ্ছে। ভিডিওটা তোমরা ভালো করে দেখতে থাকো, অবশ্যই আশা করি তোমাদের ভালো লাগবে। কারণ এরকমভাবে বিরিয়ানি আমি এর আগেও করেছি, আবার আজকে করছি। এই দেখো আমি মাংসটাকে খুব সুন্দর করে কষাই করে নিচ্ছি। মাংস কষা কষা হয়ে গেছে, খুব সুন্দর লাল লালও হয়েছে দেখো। এবার আমি এই গরম মশলাটা দিয়ে দিচ্ছি, আর কিছুটা চিকেন কষার জন্য রেখে দিচ্ছি। বিরিয়ানিটা ভালো করে সাজানোর জন্য আগে আমি এই ডেকচিটায় একটু ঘি মাখিয়ে নেব, যাতে নিচ থেকে লেগে না যায়। বলো। মাংস কষার যে মশলার যে তেলটা থাকে সেটা আমি প্রথমে দিয়ে নেব। না এই তো। এবার আমি ভাতগুলো ভালো করে সাজিয়ে দিয়ে দিচ্ছি। বেশি থাকা করার দরকার নেই, তাই না? না ভাতের উপরে ভালো করে আমি ব্রেস্তাটা ছড়িয়ে দেবো। আমার ভাগ্নে দিয়ে দিচ্ছে বিরিয়ানি মশলাটা, আর দেয় না বাবা। দুধে ভেজানো সেই কেশরটা এবারে আমি ভাতের ওপরে একটু করে ছড়িয়ে দেবো। শোনা, তুমি লেগ পিস খাবা? হ্যাঁ, তুমি কোনটা খাবে? লেগ পিস তুমি খেতে পারবে তো? বাবা, হালকা করে ঘি দিয়ে দেবো।
মাঝে মধ্যে বোবা হয়ে যায়। আমি এক এক করে এখন সব কিছু মাংস আর আলুগুলো সাজিয়ে নিচ্ছি। না কেমন হয়েছে? হ্যাঁ, ভালো হয়েছে। এর উপরে আবার আমি ভাতটা সাজিয়ে দিচ্ছি। এটা আমাদের দ্বিতীয় লেয়ার হচ্ছে। দাও দাও সোনা দাও। আবার বিরিয়ানি মশলাটা দিয়ে দিচ্ছি হালকা করে। চটটা আবার দেওয়া হচ্ছে। এই তো আমার কমপ্লিট হয়ে যাচ্ছে। শোনা, তুমি লেগ পিস খাবা? আমার বিরিয়ানি সাজানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বিরিয়ানিটাকে ঢেকে দেবো, তারপর কানাটাকে আটকে দেবো আটা দিয়ে। এই বিরিয়ানির রেসিপিটা খুব সিম্পলভাবেই তৈরি হয়ে গেল। আপনারাও বাড়িতে ভালো করে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে রেসিপি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এদিকে আমাদের আটা মাখাও হয়ে যাচ্ছে। এটা আবার একটু হালকা আঁচে বসিয়ে রাখতে হবে। হালকা আঁচে বসিয়ে দিতে হবে। হালকা আঁচে বসিয়ে দিয়েছি। 15 মিনিট পর এটা আমি খুলবো। কমপ্লিট হয়ে গেছে, আঁচ থেকে নামিয়ে নিয়েছি। এবার আমি এই সাইড থেকে আটাগুলো ছাড়িয়ে নেব। ফাইনালি আমার বিরিয়ানিটা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো কত সুন্দর হয়েছে। এবার এক কিলো দেখাচ্ছি। বা খুব সুন্দর হয়েছে বলো। সোনা তুমি কি খাবে? লেগ পিসটা খাবে? আচ্ছা। বিরিয়ানির সঙ্গে খাওয়ার জন্য স্যালাডটা নিয়ে নিয়েছি। স্যালাড নিয়ে নিয়েছো? না, তুমি খাওয়া শুরু করো। তুই খা, মামা দেখাবে। শিগগির খেয়ে নাও। ওই তো, বাহ বাবা, বাহ, কেমন হয়েছে সোনা? কেমন হয়েছে আবার বলো। কেমন হয়েছে? ভালো, সুপার। বাহ বাহ বাহ, আচ্ছা। তোমার লেগ পিস খুব পছন্দ সোনা? বাবা তাই? দুর্গা পুজোয় তুমি সাজবা। দেখুন আপনাদের বৌদিও বিরিয়ানি খাওয়া শুরু করতে আর সামলাতে পারেনি। লোক আমি সবটাকে টেস্ট করি।